নমস্কার, আমি ডক্টর দিব্যেন্দু মণ্ডল। আজ আলোচনা করব কাশির হোমিওপ্যাথি ট্রিটমেন্ট সম্বন্ধে। কোনো রকম অ্যান্টিবায়োটিক, কাফ সিরাপ বা কর্টিকোস্টেরয়েড জাতীয় ওষুধের যে সাইড এফেক্ট, সেসব সাইড এফেক্ট ছাড়াই হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে খুব দ্রুত কিন্তু এই কাশি সেরে যায়। সেই কাশিগুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ সেই কাশির ওষুধগুলো নিয়ে আলোচনা করব। কাশি মূলত দুরকম হয়ে থাকে, একটা হচ্ছে ক্রনিক কাফ আর একটা হচ্ছে অ্যাকিউট কাফ। ক্রনিক কাফ হচ্ছে যেগুলো 8 সপ্তাহ বেশি যদি কন্টিনিউ কোনো কাশি চলতে থাকে, সেগুলো হচ্ছে ক্রনিক কাফ। আর এই কাশিগুলো মূলত বিভিন্ন ডিজিজের কারণে হয়ে থাকে, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, টিউবারকুলোসিস ইত্যাদি কারণেও এই কাশিগুলো হয়ে থাকে। আর এক ধরনের কাশি হয় যেগুলো মোটামুটি সপ্তাহখানেক বা 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ চলতে থাকে। এরকম যে কাশিগুলো, এইগুলোকে বলা হয় অ্যাকিউট কাফ বা অ্যাকিউট কাশি। এই কাফগুলো মূলত হয় বিভিন্ন জীবাণু, অর্থাৎ বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি যখন জীবাণুগুলো আমাদের গলকোষ বা শ্বাসনালীতে আক্রমণ করে, তখন এই কাফগুলো হয়ে থাকে। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব এই অ্যাকিউট কাফ, অর্থাৎ হঠাৎ করে এই বর্ষাকালে প্রচণ্ড কাশি অথবা শীতকালে প্রচণ্ড যে কাশিগুলো বারবার ফিরে আসে, এই রকম কাশি যে ট্রিটমেন্ট, অর্থাৎ হোমিওপ্যাথি ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট সম্বন্ধে আলোচনা করব। এখানে কোনো রকম অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই, কোনো রকম কাফ সিরাপের দরকার নেই। হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে খুব দ্রুত কিন্তু এই কাফগুলো সেরে যায়। ঠিক আছে, তবে চলুন এবার মেডিসিনগুলো নিয়ে আলোচনা করি। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে গেলে কাশির বিভিন্ন ধরনগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ এক এক রকম কাশি কিন্তু সবার সমান হয় না। কারো ঘং ঘং করে আওয়াজ হয়, কারো গলা সুরসুর করে কাশি হয়, কারো জল খেলে কাশি কমে, কারো আবার জল খেলে কাশি বাড়ে। তো বিভিন্ন প্রকারের কাশি আমরা দেখতে পাই। তো হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে গেলে এই লক্ষণগুলোকে কিন্তু আমাদের ফলো করতে হবে। আর এই লক্ষণগুলো ফলো করে যদি আমরা মেডিসিন দিতে পারি, তাহলে কিন্তু কয়েক দিনও লাগে না, একদিনের মধ্যেও কিন্তু কাশি কমে যেতে শুরু করে। ঠিক আছে, তো প্রথম যে মেডিসিনটি সেটি হচ্ছে রিউমেক্স 30। এই মেডিসিনটি তাদের উপর প্রয়োগ করা হয় যাদের গলা সুরসুর করে কাশি হয়, অর্থাৎ একটু যদি ঠান্ডা হাওয়া লাগে সঙ্গে সঙ্গে গলার মধ্যে সুরসুর করতে থাকে এবং কাশি শুরু হয়। আর এরা যদি একটু কথা বলে, মানে কথা বলতে গেলেও এদের কাশি শুরু হয়ে যায়, কাশিটা থামতে চায় না, আর পাতলা জলের মতো কফ বেরোয়। আর একটা হয় গলার কাছে মনে হয় যেন কী যেন আটকে আছে, এইরকম একটা সেন্সেশন হয়। আর এই পেশেন্টরা যদি সমস্ত শরীর মানে কোনো কাপড় দিয়ে মুড়ে রাখে, গলা টলাগুলো ঢেকে রাখে, তাহলে কিন্তু কাশির রিলিফ হয়। সেক্ষেত্রে কিন্তু এই রিউমেক্স 30 খুব ভালো একটি মেডিসিন। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম যদি লিকুইড ফর্মে হয় তাহলে হচ্ছে 2 ফোঁটা সকালে খালি পেটে একবার, দুপুরে 2 ফোঁটা এবং রাতে 2 ফোঁটা। আর গ্লোবিউলসে যদি হয়, অর্থাৎ দানা যদি এই মেডিসিনটি হয়, তাহলে গ্লোবিউলস হচ্ছে 6টা করে গ্লোবিউলস 30 নম্বরে যদি হয়, সেক্ষেত্রে সকালে হচ্ছে 6টা, দুপুরে 6টা, রাতে 6টা। আর যদি দেখা যায় অনবরত কাশছে, গলার কাছে সুসুর করেই যাচ্ছে, তাহলে কিন্তু 4বার থেকে 5বারও ব্যবহার করা যেতে পারে 2 ঘন্টা অন্তর এই মেডিসিনটি। তাহলে কিন্তু দেখা যাবে একদিনের মধ্যেই কাশিটা অনেকখানি কমে এসছে। ঠিক আছে, এরপরে যে মেডিসিন সেটি হচ্ছে কুপ্রামেট 30 হচ্ছে প্রোটেন্সি। কুপ্রামেট হচ্ছে সেই পেশেন্টদের উপর প্রয়োগ করা যাদের কাশি ঠান্ডা জল খেলে কমে। যদি দেখা যায় তাদের কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে, একটু জল খেয়ে নিল, সঙ্গে সঙ্গে কাশি বেশ কমে গেল, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি খুব ভালো একটি মেডিসিন। এটি খাওয়ার নিয়ম সকালে 2 ফোঁটা খালি পেটে একবার, দুপুরে 2 ফোঁটা খালি পেটে একবার এবং রাতে 2 ফোঁটা খালি পেটে একবার। আর গ্লোবিউলস হলে যদি 30 নম্বর গ্লোবিউলস হয় তাহলে 6টা করে দিনে 3বার খেতে হবে। ঠিক আছে, পরের মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া কার্ভ 30। এই মেডিসিনটি তাদের উপরে দেওয়া হয় যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায় এবং এর একটু থলথলে এদের চেহারাটা হয়, অর্থাৎ মেদপ্রবণ হয়ে থাকে, মাথায় প্রচণ্ড ঘাম হয়, এরা নুন খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পছন্দ করে। এইরকম পেশেন্টদের যদি অল্পতেই ঠান্ডা লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে এবং অনবরত কাশি, হয়তো এই মাসে কাশি হলো, পরের মাসটা ভালো থাকলো, পরের মাসে আবার কাশি হলো, এই রকম ক্ষেত্রে কিন্তু এই ক্যালকেরিয়া কার্ভ মেডিসিনটি খুব ভালো। এদের যে কাশিটা শুরু হয় মাঝরাত থেকে কাশি হয় এবং অনেক সময় দেখা যায় বালিশে
মাথা দিয়ে যেই শুতে যাচ্ছে তখনই কাশি শুরু হয়ে যায় এবং মাথায় এত ঘাম হয় যে বালিশ ভিজে যায়। এরকম ক্ষেত্রে কিন্তু এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি খুব খুব ভালো মেডিসিন। আর এদের যে কফটা বেরোয় সেটা একটু পাতলা, সেটা কিন্তু সকালের দিকে কফটা ওঠে, হয়তো সারা রাত ধরে কাশলো, সকালের দিকে কফটা বেরোলো এবং সেই কফের স্বাদ একটু নুনতার মতো, মানে নুন নুন ভাব থাকে। এই রকম পেশেন্টের ক্যালকেরিয়া কার্ব খুব খুব ভালো একটি মেডিসিন। এটি খাওয়ার নিয়ম সকালে 2 ফোঁটা খালি পেটে একবার, দুপুরে 2 ফোঁটা খালি পেটে একবার এবং রাতে 2 ফোঁটা খালি পেটে একবার। তবে হ্যাঁ, এই যে 2 বার করে আমি 3 বার করে খেতে বলছি, এটা কিন্তু প্রথম 2 দিন থেকে 3 দিন, তারপর থেকে কিন্তু দিনে একবার করে খেতে হবে, ঠিক আছে। এরপরে মেডিসিনটি হচ্ছে ক্যাপসিকাম 30। ক্যাপসিকামের নাম আমরা সবাই শুনেছি, ক্যাপসিকাম আমরা রান্না করে খাই, কেউ কাঁচাও খাওয়া যায়। তো এই ক্যাপসিকাম থেকে যে মেডিসিন তৈরি হয় সেটি কিন্তু হোমিওপ্যাথিতে খুব খুব ভালো একটি মেডিসিন কিন্তু কাশির ক্ষেত্রে। যে কাশিতে কাশতে কাশতে ইউরিন পাস হয়ে যায়, অর্থাৎ পেচ্ছাপ হয়ে যায়, এইরকম ক্ষেত্রে কিন্তু এই ক্যাপসিকাম মানে মেডিসিনটি খুব খুব ভালো মেডিসিন। এই ক্যাপসিকাম 30 মেডিসিনটি তাদের উপরে প্রয়োগ করা হয় যাদের গলা অনবরত খুব খুব করে শুশুস করতে থাকে এবং অনবরত কাশতে থাকে এবং কাশতে কাশতে চোখ মুখ লাল হয়ে যায়, বুকে ব্যথা লাগে, মাথায় ব্যথা হয়, সেক্ষেত্রে এবং ইউরিন পাস হয়ে যায়, একটু আগে যেটা বলছিলাম, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি খুব খুব ভালো একটি মেডিসিন। এটি খাওয়ার নিয়ম সকালে 2 ফোঁটা খালি পেটে একবার, দুপুরে 2 ফোঁটা খালি পেটে একবার এবং রাতে 2 ফোঁটা খাওয়ার আগে একবার, ঠিক আছে। এরপরে যে মেডিসিনটি সেটি হচ্ছে ড্রসেরা 30। ড্রসেরা মেডিসিনটিকে বেস্ট মেডিসিন বলা যায় এই শীতকাল বা বর্ষাকালের সময় যে কাশটা হয়, অর্থাৎ যাদের কাশিটা একবার শুরু হলো অমনি অনবরত সে কাশতেই থাকলো, এমনকি কাশতে কাশতে বমি হয়ে যায়, এরকম ক্ষেত্রে এবং রাতে যদি বালিশে যেই মাথা দিল সঙ্গে সঙ্গে কাশি শুরু হয়ে গেল, সে কাশি সহজে থামতে চায় না, এইরকম ক্ষেত্রে কিন্তু এই ড্রসেরা মেডিসিনটি খুব খুব ভালো একটি মেডিসিন। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম সকালে 2 ফোঁটা খালি পেটে একবার, রাতে 2 ফোঁটা খালি পেটে একবার এবং দুপুরে 2 ফোঁটা খাওয়ার আগে একবার। আর এই যদি খুব অনবরত খুব প্রচণ্ড কাশি হচ্ছে, যদি মানে একবার যেই শুরু হলো কাশি থামতেই চাইছে না, এরকম যদি বারবার হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু 1 ফোঁটা করে দিনে 4 থেকে 5 বারও খাওয়া যায়। দেখা যাবে যে একদিনের মধ্যেই কাশিটা অনেকখানি কমে এসছে, ঠিক আছে। আর এরপরে মেডিসিনটা হচ্ছে করালিয়াম 30 হচ্ছে পোটেন্সি। এই করালিয়াম মেডিসিনটি শীতকালীন মেডিসিন বলা যেতে পারে, মানে শীতকালে যেসব কাশিগুলো হয় সেই কাশির উপরে কিন্তু খুব খুব ভালো এটা রেজাল্ট পাওয়া যায়। এদের যে কাশিটা হয় যে কাশতে কাশতে সে ক্লান্ত হয়ে পড়ে, মানে যখন কাশির একবার ধমক শুরু হয় সেই ধমকটা মানে শেষ হতে চায় না, কন্টিনিউ কাশি হতেই থাকে এবং কাশতে কাশতে সে ক্লান্ত হয়ে পড়ে এবং অনবরত কফ বেরোতে থাকে, প্রচুর পরিমাণে কফ বেরোতে থাকে। মনে হয় যেন এত কফ কোথায় জমা ছিল সে বুঝতে পারে না, মানে পেশেন্ট, যে এত কফ কোথায় জমা ছিল। এরকম যদি প্রচুর পরিমাণে কফ নিঃসৃত হয় এবং সঙ্গে যদি অনবরত কাশতে থাকে এবং শীতকালে বিশেষ করে, তাহলে কিন্তু এই মেডিসিনটি খুব খুব ভালো একটি মেডিসিন। এটি খাওয়ার নিয়ম সকালে 2 ফোঁটা খালি পেটে একবার এবং দুপুরে 2 ফোঁটা খালি পেটে একবার এবং রাতে 2 ফোঁটা খাওয়ার আগে একবার। আর যদি দেখা যায় প্রচণ্ড কাশি হচ্ছে, কাশতে কাশতে একদম ক্লান্ত হয়ে ঘাম ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে এটি 1 ফোঁটা করে 2 ঘন্টা অন্তরও বেশ 4-5 বার ব্যবহার করা যেতে পারে। দেখা যাবে কাশির যে ধমকটা সেটা ধীরে ধীরে আস্তে আস্তে কমে এসছে, ঠিক আছে। পরে মেডিসিন হচ্ছে হিপার সালফার 200 পোটেন্সি। এই মেডিসিনটি তাদের উপর প্রয়োগ করা হয় যাদের কাশিটা কোনো ঠান্ডা খাবার খেলো, অর্থাৎ কোনো ফ্রিজের খাবার যদি সে খায়, সেক্ষেত্রে যদি কাশি শুরু হয়ে যায় এবং এদের কফ যদি হলুদ রঙের হয়, অনবরত গলা কাছে মনে হবে যেন কি যেন আটকে আছে, এরকম ক্ষেত্রে যদি কাশি হয়, সেক্ষেত্রে কিন্তু হিপার সালফার খুব খুব ভালো একটি মেডিসিন। আর এদের কাশিটা শুকনো, অনেকটা ড্রাই কাফ, কিন্তু যখন কফ অনেক কষ্ট করে ওঠে সেটা কিন্তু হলুদ কালারের হয়, সেক্ষেত্রে কিন্তু এই হিপার সালফার খুব খুব ভালো একটি মেডিসিন। এটি খাওয়ার নিয়ম সকালে 2 ফোঁটা খালি পেটে একবার এবং রাতে 2 ফোঁটা খাওয়ার আগে একবার। এছাড়া আরও অনেক মেডিসিন আছে, সেগুলো লক্ষণভিত্তিক প্রয়োগ করা হয়। তো আমি বেসিক বা থেরাপিউটিক বেশ কিছু মেডিসিনের নাম বললাম। আচ্ছা, আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি আর ব্রাইনিয়া মেডিসিনটি দুটো একসাথে কোনো সময় কেউ ব্যবহার করবেন না। অন্যান্য মেডিসিনগুলো কিন্তু দুটো মেডিসিন একসাথে ব্যবহার করা যেতে পারে। যেমন যদি কারো দেখা যায় গলা খুসখুস করছে, অনবরত কাশিও হচ্ছে, আবার
গেলে মানে আপনি বুঝতে পারছেন না যে তাকে কি মেডিসিন দেবো, একবার কাশি শুরু হলো কিন্তু থামছে না, দুটো সিমটম প্রায় একই রকম হচ্ছে, রিমেক্স এবং ড্রসেরা, সেক্ষেত্রে আপনি বুঝতে না পারলে রিমেক্স দুবার এবং ড্রসেরা দুবার খাওয়া যেতে পারে। কিন্তু কোনো সময় ক্যালকেরিয়া কার্ব আর ব্রায়োনিয়া এই দুটো মেডিসিনকে একসাথে ব্যবহার করবেন না। ঠিক আছে? তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে রেখে দিতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।